হ্যালো ফ্রেন্ডস, হ্যালো। ইটিংস চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমরা ভালো আছি। আর আজকে আবার একটা নতুন ইটিং চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। এবার থেকে বেশি চ্যালেঞ্জ ভিডিও আসবে, তো সবাই ভিডিওটাকে লাইক করে দাও, বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো আজকে কি কি আছে চ্যালেঞ্জের। দুজনের সমান আইটেম আছে। এখানে আছে বাসমতি রাইস আছে, এখানে উচ্ছে ভাজা আছে, অনেকটাই উচ্ছে ভাজা আছে, সঙ্গে বেগুন ভাজা, আর এখানে আছে 3 পিস করে ডিমের মশলা কারি, ঠিক আছে, এগ কারি আছে। তো চলো চ্যালেঞ্জ শুরু হবে। আর একটা চ্যালেঞ্জের শেষে একটা ভালো পানিশমেন্টও থাকবে, ঠিক আছে। আর ডিমের ভিডিওতে তো তোমরা যারা আমাদের ভিডিও দেখেছো মানে আগে থেকে, ওই যেতে ম্যাক্সিমাম টাইম, দেখা যাক আজকে ডিমের ভিডিওতে ওকে হারাতে পারি নাকি। হ্যাঁ, ডিম প্রচুর তাড়াতাড়ি খায়। তো চলো চ্যালেঞ্জ শুরু করছি। 1 2 3 স্টার্ট। দুপুর কত উৎসাহ কত উৎসাহ, মুখটা পুরো চেক হয়ে গেল। বাপরে বাপ, মা তুমি কাকে সাপোর্ট করছো? মামিকে না পাপাকে? হুম, খেতে যাও, খেতে যাও, যাও খেতে যাও। হ্যাঁ রে, গেল আর কি। বেশি ভালো না।
দুটো পানিশমেন্ট আছে। যে যে তার যে একটু থাকবে তাকে তাকে একটা ডিম খেতে হবে, তার যে বেশি থাকবে তাকে নবী দিয়েছে। পাপা তোমার একটু আছে তো তোমাকে ডিম খেতে হবে একটা। মামি একটা ডিম নিয়ে আসো, ডিম খেতে হবে। না একটা কাঁচা লঙ্কা এনে দাও। না না চারটা কাঁচা লঙ্কা। একটা দেও। চারটা কালাম খাই বাবা মারবে নাকি? ফ্রেন্ডস, আমরা হচ্ছে পানিশমেন্ট নিয়ে চলে এসেছি কাঁচা লঙ্কা। আর একে হারার ভারী ঝামেলা, মানে হারা মানে অবস্থা আগের বার খারাপ। আমি যখন হেরেছিলাম এসেছিল কান মোড়া হয়ে যেতে। না না পাপা এটা কাঁচা লঙ্কা খেতে পারবে না, শুধু পাপা এটা খাবে ছোটটা। না এটা বড়টা খাবে। না না খাবে না, খাবে না। আচ্ছা আচ্ছা, শান্ত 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 শান্ত। আমি তাহলে তোমার সেদিন যে মম্মি কান মুড়েছিল, তোমার কান মুড়ে দেবো? দাদা ये চ্যালেঞ্জটা শেষ হয় তখন। না বাবা কোনটা? এটা এই লঙ্কাটা খাবো? এটা আমি দিয়েছি। সে ছোট লঙ্কা খাচ্ছে, বড় লঙ্কা দিয়েছিলাম। দা এই এই ফিকে দিল। আমি আমার আচ্ছা বড় লঙ্কা তোমাকে খাবো। বাবাকে মোটামুটি চ্যালেঞ্জ দিবে, মানে মানে বেশি পানিশমেন্ট নিতে দেবে না। মাকে ফিকে দিলাম, এই লঙ্কাটা তোমাকে দেবো। আমার মাটা কত ভালো, মাটা গো বাবাকে কত ভালোবাসে গো। তো ফ্রেন্ডস, লঙ্কা খাবো। এটাও প্রচুর ঝাল আছে লঙ্কাটাতে, কিন্তু একটু সাইজে ছোট লঙ্কা। তো চলো, মানে লঙ্কা খাবো না? তুমি কান মুড়ে দাও বাবা। না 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 না, চলো লঙ্কা খেয়ে নি। চলো, আগের চ্যালেঞ্জে ও হেরেছিল, বেবি তার মম্মি ভালো করে কানটা মোড়া দিয়েছিল। কি এই লঙ্কাটা যে ফিকেছে এইগুলা ওকে খাবো। সো ফ্রেন্ডস, চলো পানিশমেন্টটা নিয়ে নি তাড়াতাড়ি। দেখো, খাবো, রিয়েল খাবো। হ্যাঁ, লোকেরা কি করে এখানে গুঁজে রেখে দেয়, সেখানে গুঁজে, আমাদের যা হয় সব রিয়েল। খাও, চিবিয়ে চিবিয়ে খাও। আমি চিবিয়ে খাই। ফ্রেন্ডস, আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো প্রচুর লাগলে ঝাল, লাইক প্রচুর করবেন, ঝাল, শেয়ার দাও, করবেন। মা প্রচুর ঝাল গো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা আমরা জল সাবস্ক্রাইব খাবো। করে দেবেন। দেখো ফ্রেন্ডস, দেখুন আর বাবা শেষ করেছে। পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। সো ফ্রেন্ডস, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দাও। আর যারা যারা যেখান থেকে দেখছো ভিডিওটাকে শেয়ার করো, ঠিক আছে? তো চলো, আর যারা নতুন আছো চ্যানেলটাকে এইভাবে নতুন নতুন সব মজার ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবার থেকে এরকম চ্যালেঞ্জ ভিডিও রেগুলারলি আসতে থাকবে। তো চলো, এই বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।